হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই গ্রামের যে মেঠো পথ ধরে হাঁটতেছি, বিভিন্ন ধরনের পাখি এবং কি এই ফলের মৌসুম, গাছ ভর্তি ফল আসতেছে, এমনকি পাখির কলকাকলি আমরা দেখতেছি। এখানে একটা ছোট্ট একটা পাখির বাসা দেখতে পেলাম, ঠিক আছে? সম্ভবত এটা টুনটুনির বাসা। টুনটুনি, গ্রামের যে টুনটুনি পাখি, এই টুনটুনি পাখিতে আবার এই পাখির বাসায় 4টা ডিম, অলরেডি 4টা ডিম আছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে 4টা পাখির ডিম আছে এখানে। অতি যত্ন সহকারে পাখিগুলা, এগুলা হয়তো বা কিছুদিন পর এগুলা বাচ্চা বের হবে, ফুটে। গ্রামের পরিবেশগুলো আসলে অসাধারণ, এগুলা দেখতে কার না ভালো লাগে। আম গাছে এই পাখির বাসা। আজকে আমরা চলেন নতুন একটা ব্লগ শুরু করি এই পাখি দিয়ে। আজকে ঘুরে ঘুরে দেখবো পাখি, কি কি পাখি আছে। এখানে অনেক পাখির শব্দ পাইতেছি, আসলে এখানে কি এটা আমরা একটু দেখে আসি ভিতরে আসলে কি। এখানে পাখির অনেক শব্দ, কোলাহল পেয়ে আমরা ভিতরে চলে আসলাম। আসলে ভিতরে ওনাদের দেখি এখানে কি করতেছে ওনারা। মামা আসা যাবে? আসলে আধুনিক একটা ফার্ম। হ্যাঁ মামা, আপনার যে এই খামারটা আমরা আজকে ঘুরে দেখলাম, ঠিক আছে? আচ্ছা, এই খামারটা করার আইডিয়াটা কিভাবে আসলো আপনার প্রথমত? আসলে সর্বপ্রথম আমার এক আঙ্কেল, উনি আমাকে বাজরিগার পাখি গিফট করছিল। ওখান থেকে আমার শখটা শুরু হয় পাখির প্রতি এবং দুর্বলতাটা খুব আসে। তার পরবর্তী তখন আমি বুঝতাম না, পাখিগুলো আস্তে আস্তে খাঁচাবে থাকতে থাকতে মারা যায়। এরপরে আমি ফেসবুকে দেখলাম, আমার এক বড় ভাই ছিল, উনি পাখি পালতো। ওখান থেকে আস্তে আস্তে দেখে দেখে শখটা শুরু হয়। পরে দেখলাম যে হ্যাঁ, পাখিগুলা খাঁচার ভিতরেও বাচ্চা করে, তখন শখগুলা একটু বেড়ে গেল। আসলে এখানে বেনিফিটটা, তখন তো আর বেনিফিটের কথা চিন্তা করি, তখন হলো যে বাচ্চাগুলো দেখা। আসলে আমরা যে হিসাবটা দিই, আমাদের হিসাবটা হইতেছে যে মাসে না, আমাদের হিসাবটা হইতেছে আপনি পার জোড়া থেকে বছরে 15,000 টাকা ইনকাম করবেন। এক জোড়া পাখি থেকে 15,000 টাকা ইনকাম। আমার এখানে যা পাখি আছে কোয়ালিটিবল পাখি আছে, এবং আমি তাকে সঠিক গাইডলাইনটা দিতে পারবো। আমরা যেভাবে করে আসতেছি, করে এসে যেভাবে আমরা সাকসেস, আমরা এই গাইডলাইনটা তাকে দেব যে আপনারা এভাবে করেন, করলে আপনারাও সাকসেস হবেন, লাভবান হবেন। আচ্ছা, এই আপনার এই খামারে কত জোড়া পাখি আছে এখানে? আমাদের ফার্ম হতেছে 2টা। আমাদের ঢাকায় একটা ফার্ম আছে, মোহাম্মদপুরে। মানিকগঞ্জে আমি দেখাশোনা করি, মোহাম্মদপুরে একটা ছেলে আছে দেখাশোনা করে। আমরা পার্টনারে করছি, আমরা 3 জনের পার্টনারে করছি। এখন আমাদের 2 ফার্ম মিলে প্রায় 2 থেকে 2,500 পাখি আছে। 2 থেকে 2,500 পাখি আছে, তাই না? এটা তো প্রতি মাসে আপনাদের এই প্রোডাকশন আসতেছে, তাই না? বাচ্চা আমাদের প্রোডাকশনটা হইতেছে বছরে আমরা 3বার প্রোডাকশন নিই। বছরে 3বার আর কি এরা বাচ্চা? আমরা বছরে 3বার বাচ্চা নিই। পরিচালনা করতে আপনি কয়জনে পরিচালনা করতেছেন? আসলে আমার যে ফার্ম আছে, ঠিক আছে, এখন একটা মানুষ সব কাজ করার পরেও একটা লোক টুকটাক কাজ করার পরে সকালে আধা ঘন্টা, রাতে আধা ঘন্টা যদি সে সময় দেয়, তাহলে সে অনায়াসে 10 থেকে 15 জোড়া পাখি আরামে। সকালে পানি দিই, ঠিক আছে, পানির সাথে যদি মেডিসিন থাকে তাহলে আমরা মেডিসিন দিই। তারপরে আপনার সপ্তাহে 2 দিন আমরা এগ ফুড দিই। এগ ফুড হইতেছে ওই প্যাকেটের এগ ফুড কিনে পাওয়া যায়। একটা এগ ফুড আছে, কিনে পাওয়া যায়। ওখানে প্রোটিন সব কিছু মিক্স করা থাকে, ঠিক আছে। ওইটা আমরা সপ্তাহে 2 দিন ওর সাথে আবার মেডিসিন মিক্স করে দিই। সপ্তাহে 2 দিন তার স্বাস্থ্য ভালো রাখার জন্য। এখন একটা পাখি খাঁচার ভিতরে যখন থাকে, সে তার প্রপারলি ভিটামিন বলেন, ক্যালসিয়াম বলেন, জিঙ্ক বলেন, আয়রন বলেন, তারা এগুলো পায় না। তাকে দিতে হবে, পায় না, তাকে এটা দিতে হবে। দেওয়ার জন্য আমরা এই মেডিসিনগুলো, আমরা মূলত এটা মেডিসিন না, আমরা মূলত পাখিকে সাপ্লিমেন্ট দিই। আমাদের এখানে আমরা এখন 2 থেকে 3টা কালারের পাখি করতেছি। তো
একটা 3,000 টাকা, 3,500 টাকা, আর হইতেছে 3,000 টাকার মধ্যে দুইটা, 3,500 টাকার মধ্যে। এই 3 কোয়ালিটির পাখি আমরা এখন মূলত করতেছি। সেটা হইতেছে অনেকে আমরা আমাদের এখান থেকে যে পাখিগুলো আমার ডিফেক্ট হয়, আমাদের প্রত্যেকটা পাখির পায়ে আমাদের এবারে ট্যাগ লাগানো আছে, রিং যেটাকে ট্যাগ আছে, রিং লাগানো আছে। রিংয়ের ভিতরে আমাদের এবারে নাম নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। তো এই পাখিগুলাও আমরা বাইরে সেল করি, আমরা এগুলা দোকানদারের কাছে সেল করি খুব কম প্রাইসে। কখন? যখন এই পাখিগুলো ডিফেক্ট হয়ে যায়। যারা এই পাখিগুলো দোকান থেকে কিনে তারা ওই যে ডিফেক্ট পাখিগুলো নিয়ে মানে সস্তায় নিয়ে প্রতারিত হয়। এখন তখন তারা বলে যে আমরা পাখি নিচ্ছি, পাখি নিয়ে লস খাইছি। আসলে যে কোনো জিনিস করার জন্য প্রপারলি ভালো বিডার দরকার। আমাদের যে মেডিসিনগুলো, এই মেডিসিনগুলো আমরা অস্ট্রেলিয়ার মেডিসিন, এবং আমাদের সিড মিক্সগুলো আছে পাখির যে খাবারগুলো, এগুলো হইতেছে নেদারল্যান্ড এবং বেলজিয়ামের। আমরা এই 2 জায়গার খাবারটাই দিই। এখন এই পাখিগুলো কেউ যদি সেল করতে যায়, ঠিক আছে, তাহলে বাচ্চার যে কোয়ালিটি না আসে, বাচ্চার যে কালার না আসে, বাচ্চার সাইজ যদি ঠিক মতো না হয়, সেই ক্ষেত্রে কিন্তু মনে করেন এই পাখিগুলা সে বিক্রি করতে পারবে না। আসলে মানুষ এই জিনিসগুলো চিন্তা করে না। এই লোকাল খাবার খাওয়ায়, লোকাল মেডিসিন খাওয়ার পরে যার কাছে 5-10 জোড়া পাখি আসে, এই জিনিসগুলো চিন্তা করে না। তার ভবিষ্যতে এরকম চিন্তা ভাবনা নাই। আজকে আছে, সেল হচ্ছে না, সেল করে দিল পুরোটা ধরে। পাখি এখন ডিম বাচ্চা করছে না, পুরোটা ধরে সেল করে দিল। আমরা টোটালি আমাদের ফার্মে আমরা ইনভেস্ট করছিলাম 25 লাখ টাকার মতো। 25 লক্ষ টাকা। আচ্ছা, যখন আপনি 25 লক্ষ টাকা ইনভেস্ট করছেন, আর এখন আপনি এই ফার্মের ভ্যালুটা কি পরিমাণ দাঁড়াইছে? এখন আমাদের ফার্মের ভ্যালু 40-45 লাখ টাকা হবে। 40-45 লাখ টাকা। তাহলে আপনারা বুঝেন, উনি 25 লক্ষ টাকা দিয়ে ইনভেস্ট করে এই বিশাল যে বাণিজ্যিক খামারটা তৈরি করছে, এখন এটা 45 লাখ টাকার উপরে এই ভ্যালু হয়ে গেছে অলরেডি।